আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনি আপনার পাখিদের জন্য কিভাবে এগ ফুড বানাবেন। সো এগ ফুডের জন্য আমি যে এখন পদ্ধতিটা দেখাবো ওটা একদম নর্মাল, একদম সহজ পদ্ধতিটা যেটা ওটা আপনাদের দেখাইতেছি। সো আমি ওইভাবেই তৈরি করি, বেশি একটা ঝামেলা নাই, একদম নর্মালভাবে আপনারা সহজ পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন বাসায় বসেই। যদি কেউ রেডিমেড কিনতে চান তাহলে বাইরে বিভিন্ন দোকানে আপনারা রেডিমেড যেই এগ ফুডটা আছে ওটা পেয়ে যাবেন, ওটাও ইউজ করতে পারেন। বাট আমি কখনো ইউজ করি না। আমি কিভাবে এগ ফুডটা আবার বাসায় বানিয়ে থাকি আমি আপনাদের ওইটাই শেয়ার করতেছি। সো আমি যেভাবে বানাই ওটা হচ্ছে যে ফার্স্টে এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এটা একটা গাজর। আর এটা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে ডিমটাকে উপরের যে খোসাটা আছে ওটা সিল্কে নিব। সো এই যে আমি ডিমটা সিল্কে নিছি আর এখানে গাজরটা আছে। কিন্তু আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে খোসাটা আছে ওটা পালাবেন না, এটা লাস্টের দিকে যে খাবারের সাথে এটা মিক্স করে দিতে হবে। সো তারপর যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে ডিমটা এটা দিয়ে এটাকে ভালো মতো আপনারা বড় যেটা এরকম বড় যেটা আছে ওটা কিন্তু ওটা ইউজ করবেন না, আপনারা ছোটোটা ইউজ করবেন। ছোটোটা ইউজ করলে ভালো হবে, কারণ হচ্ছে পাখিদের মুখ ছোট হয়। তো যার কারণে এটা দিয়ে করলে তো আপনারা ভালোভাবে করতে পারবেন, বাকিরা ভালোভাবে খেতে পারবে। ঠিক আছে, এখন ফার্স্টে গাজরটাকে আমি একটু ইয়ে করে নেই। সো গাইজ এখানে আমি গাজর কুচি কুচি করে নিচ্ছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে ডিমটাকেও এইভাবেই কুচি কুচি করে নেব। সো গাইজ আমাদের কুচি কুচি করা শেষ। সো এখন যেটা করব, আমি আগেই বলছিলাম যে এগুলা কিন্তু আমরা ফালাবো না, এগুলাকে ভালো মতো ছোটো ছোটো এরকমভাবে মিক্স করে এই যে ইয়াটা যে ডিম যে কুচিটা আছে ওইটার উপরে এটা দিয়ে দিবেন। কারণ এইগুলার যে ডিমের খোসার ভিতরে আছে এই ডিমের খোসাটা কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম থাকে। সো ক্যালসিয়াম থাকার কারণে পাখিরা যখন ডিম দেয় তাদের কিন্তু ক্যালসিয়ামের অনেক বেশি শর্ট হয়। সো শর্ট হওয়ার কারণে এই যে খাবারগুলো আছে সেই সফট ফুড, তারপর এগ ফুড, এই খাবারগুলো এইগুলা কিন্তু পাখিরা তাদের যখন এই খাবারগুলো খায় তখন কিন্তু তাদের ওই ক্যালসিয়ামের যে ঘাটতিটা হয় ডিম পাড়ার পরে ওই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাবে। সো আপনারা এই খাবারটাই যে আর যদি কেউ সফট ফুড কীভাবে বানায় বা কীভাবে তৈরি করে ওইটা যদি আপনারা না পেরে থাকেন তাহলে আমি নিচে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন ওই ভিডিওটা। তো আমি এগ ফুডের সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করে দেব, সেটা হচ্ছে যে ক্যাটেল ফিশ বোন। আপনারা চাইলে যদি বাসায় আপনারা এই যে ক্যাটেল ফিশ বোনটা আছে এটা আপনারা পাবেন হচ্ছে যে কোনো পাখির দোকানে, যেখানে আপনারা অনেক সময় সব পাখির দোকানে ক্যাটেল ফিশ বোনটা থাকে না। আপনারা যদি ওইখানে না পান তাহলে অনলাইনে অর্ডার দিতে পারেন, দারাজে আমি দেখছিলাম আছে। তো আপনারা ওইখান থেকেও অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। তো ক্যাটেল ফিশ বোনটা কী করবেন, একদম গুঁড়ো গুঁড়ো করে দিবেন। তাহলে কি হবে, পুরো যে খাবারটা আছে ওই খাবারটার সাথে মিক্স হয়ে যাবে, তাহলে তারা খাইতেও ভালো হবে। আর ডিম পারলে ক্যাটেল ফিশ বোনটা অনেক অনেক বেশি উপকারী, কারণ এটা সামুদ্রিক যে অনেক তৈরি হয়, সামুদ্রিকভাবে তৈরি হয় এই জিনিসটা। সো আপনারা যদি চেষ্টা করবেন যে এই যে সামুদ্রিক যে ফেনাটা ওই ফেনাটা আপনারা অ্যাড করার জন্য, অ্যাড করলে আপনাদের পাখির জন্য অনেক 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 বেশি ভালো হবে। সো এই হচ্ছে ক্যাটেল ফিশ বোনগুলো আমি যে গুঁড়ো করে দিয়ে দিছি। তো এখন যেটা করবো সেটা হচ্ছে যে এগুলো সবগুলো মিক্স করে দেবো। পরিবেশন হয়ে গেছে। আপনারা যেটা করবেন যে সপ্তাহে একদিন বা 2 দিন এই এগ ফুডটা ইউজ করবেন। সো এই সপ্তাহে 1 দিন বা 2 দিন এই এগ ফুডটা ইউজ করলে পাখিদের ক্ষেত্রে ভালো হবে, যে আপনার ক্যালসিয়ামের কোনো শর্ট হবে না, তারা সুস্থ থাকবে, ভালো থাকবে।
সো গাইজ এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।